এখন আপনাদেরকে চেক করে দেখাই। তো আশা করছি শুনতেই পাচ্ছেন, স্পিকারটা কিন্তু শব্দ হচ্ছে। এই যে দেখুন, ডায়াগ্রাম এঁকে দেখাই যে এই লাইনটা আসলে কিভাবে ছিল। তা আমি আপনাদেরকে খাতায় একটু দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমার এবার আমরা আরেকটা জিনিস চেক করে দেখতে পারি যে আমাদের ক্যাপাসিটরটা আদৌ শর্ট আছে কিনা। লাগানো শেষ। এবার আমি ফোনটাকে চালু করে দেখি যে আমাদের প্রবলেমটা যাচ্ছে কিনা। তো বন্ধুরা, শুনতেই পাচ্ছেন, এবার কিন্তু আমাদের ফোনটা বেজে উঠলো। তো আমি যদি এবার রিংটোন বাজিয়ে আপনাদেরকে দেখাই, একটু তখনকার মতো রিংটোন বাজানোর চেষ্টা করি। তো এই যে দেখুন দেখুন বন্ধুরা, এখন কিন্তু স্পিকারটা আলহামদুলিল্লাহ বাজতেছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি আমার সকল ভিউয়ার বা সাবস্ক্রাইবার যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকে ভালো আছেন। তো এই শীত মৌসুমে আমাদের আসলে কাজের চাপ খুব কম, তার মধ্যেও বেশ কিছু কাজ আসে যেগুলো আমাদেরকে খুব টেনশনে ফেলে। তো এই কথা বলার পিছনের কারণ সেটা আজকের ভিডিও দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। বা আমি বলি যদি, সেটা হচ্ছে, ধরেন এই 2022 বা 23 সালের কাছাকাছি এসেও আমরা যারা টেকনিশিয়ান তারা প্রযুক্তির এত অগ্রসর হয়েছে সেটা জানা সত্ত্বেও কিছু কিছু টেকনিশিয়ান আছে যারা হিট দেওয়া যে একটা মানসিকতা, এইটা থেকে এখনও বের হয়ে আসতে পারেনি। সেটা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন আমার হাতে একটা উইনস্টারের ফোন আছে, যদিও এটা আমার ভিডিও করার কথা ছিল না, তবুও ভাবলাম এই ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করা উচিত। উইনস্টারের একটা ফোন আছে, ফোনটার প্রবলেম হচ্ছে ফোনটার স্পিকার বাজে না, মানে গান বাজে না। আর আপনারা জানেন এটার ইয়ার স্পিকার থাকে না, গান না বাজলে এটার যে কথা আসে ওই কথাও শোনা যায় না। তো এই প্রবলেমের জন্যে এই ফোনটা অন্য একজন টেকনিশিয়ানকে দেখানো হয়েছে। সে যেটা করেছে সেটা আসলে টেকনিশিয়ান ছাড়া বা মেকার ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। তো আমি যখন ফোনটা খুলে হাতে নিলাম তখন দেখতে পেলাম যে মাদারবোর্ডের যে স্টিলের প্যানেলটা সেটা তুলে কি পরিমাণ হিট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পিকারটা বাজতেছে না। এই যে আমি কিন্তু রিংটোন বাজানোর চেষ্টা করছি, বাট বাজতেছে না। তো দেখতেই পেলেন এইখানে যখন স্পিকার বাজে না, তো আমি এখানে আপনাদেরকে একটু ভলিউমটা বাড়িয়ে দেখাই, রিংটোনের যে ভলিউম সেটা বাড়িয়ে দেখাই। এই যে দেখুন, এখানেও কিন্তু কোনো শব্দ নাই। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব এইরকম স্পিকার বাজে না, এইরকম প্রবলেমে পড়লে আপনারা কিভাবে ফিক্সড করবেন। আর এইটাও দেখাবো যে আসলে এইটার উপর কি কি অত্যাচার করা হয়েছে। তো বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিও দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, আপনারা যদি এরকম কোনো ফোন আসে যেগুলোর স্পিকার বাজে না, নতুন স্পিকার লাগানোর পরও স্পিকার বাজে না, এইরকম প্রবলেমওয়ালা কোনো যদি ফোন আপনার হাতে এসে থাকে, সেটা আপনি খুব সহজেই ফিক্স করতে পারবেন আজকের ভিডিও দেখার পর। যেহেতু আমাদের স্পিকারটা বাজে না, তো আমরা ফার্স্ট স্টেপে আমরা এর স্পিকারটা চেক করে দেখাই আপনাদেরকে। যদিও কাস্টমার বলেছে এটার স্পিকার চেঞ্জ করে দেখা হয়েছে, অন্য একজন টেকনিশিয়ানের এতে নতুন স্পিকার লাগিয়ে দিয়েছে। প্লাস মাদারবোর্ডটার দিকে লক্ষ্য করলে তো দেখতেই পাচ্ছেন এটার আইসির উপর কি পরিমাণ হিটানো হয়েছে। এটা কাছ থেকে দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন, কারণ এটা আমি দেখতে পাচ্ছি বিধায় আমি কিছুটা ক্লিনও করে নিয়েছি, কারণ এর উপর অনেকটাই রজন বা পেস্ট দেওয়া ছিল যেটা দিয়ে হিট দেওয়া হয়েছিল। খুবই মর্মান্তিক পরিস্থিতি ছিল, সেটাও আমি কিছুটা ক্লিন করে নিয়েছি। তো এবার স্পিকারটা দেখুন, আপনাদেরকে চেক করে দেখাই। তো আশা করছি শুনতেই পাচ্ছেন, স্পিকারটা কিন্তু শব্দ হচ্ছে। এই যে দেখুন, এই যে স্পিকারটা কিন্তু সাউন্ড হচ্ছে। যদি স্পিকার প্রবলেম থাকতো এইভাবে কিন্তু কোনো সাউন্ড আসতো না। আর যখন আমি মাল্টিমিটারে দেখাচ্ছিলাম তখন কিন্তু বিপ দিচ্ছিল, সেটাও আপনারা লক্ষ্য করেছেন। তার মানে স্পিকার ঠিক আছে বিদায় কিন্তু আমাদের এই যে সাউন্ডটা হচ্ছে। তো আমরা জানি যে আমাদের স্পিকারের লাইন দুইটায় কিন্তু দুইটাতেই আমরা যখন বিপ রেঞ্জে রেখে বা ডায়োড রেঞ্জে রেখে, মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রেখে যখন আমরা রেটটাকে গ্রাউন্ড করে যখন দুইটাতে ধরবো, দুইটাতেই কিন্তু মান দেখাবে। তো এইটার ক্ষেত্রে দেখুন, আমি রেটটাকে যদি গ্রাউন্ড করে আপনাদেরকে দেখাই, তো এইটার ক্ষেত্রে যেটা হচ্ছে দেখুন, এই যে দেখুন এইখানে যে মাইনাসের লাইনটা, এটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড দেখাচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড দেখাচ্ছে। আর এই দেখুন,
এটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড দেখাচ্ছে। আর এই পাশেরটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন এইখানে কিন্তু মান দেখাচ্ছে 409, 8 এরকম একটা মান দেখাচ্ছে, বাট যেটা নেগেটিভ এটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড দেখাচ্ছে। এই যে দেখুন এইটা কিন্তু পুরোপুরি মান দেখাচ্ছে। আর এই পাশেরটা যেটা মাইনাস, মানে যেটা মাইনাসের লাইন, এটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড নয়, কিন্তু এইটা দেখুন এইটা কিন্তু ডাইরেক্টলি গ্রাউন্ড দেখাচ্ছে। তার মানে হলো এইখানে আমরা যদি 20টা স্পিকারও লাগাই, নতুন একদম নতুন স্পিকার লাগাই, তবুও কিন্তু আমাদের কোনো লাভ হবে না, কারণ এইখানে যে স্পিকারের লাইন, এই দুইটা লাইনেই কিন্তু আমাদের সিপিইউ থেকে এসেছে। তো যদি এটা শর্ট হয়ে থাকে, এখানে কিছু কম্পোনেন্টের কারণে শর্ট হইতে পারে, অথবা ডাইরেক্ট সিপিইউ থেকেও শর্ট হইতে পারে। এখানে যদি আমি হিট দেই, যদি আমি সারাদিনও হিট দেই, তাহলে আমাদের এই সমস্যাটার সমাধান হবে না। কিন্তু তবুও এটার প্রথমে যে অবস্থাটা ছিল সেটা যদি আপনাদের দেখাতাম, আসলে আমি ভিডিও করার প্ল্যান ছিল না বিদায় কিন্তু আমি ক্লিন করে নিয়েছিলাম, বা আমি কাস্টমারকে বলছিলাম যে এত কেন ধোয়া বা কি বলে রজন পেস্ট এগুলো দিয়ে এত ময়লা কেন, বলছে এটা একজনকে দেখাইছিলাম, তো এই প্রবলেম। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু হিট দিয়ে আমাদের সমাধান হবে না, তো এই সমাধানটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটা দেখুন, আমি এখানে একটু চেক করে নিচ্ছিলাম। চেক করার সময় যেটা দেখলাম, এখানে একটা ক্যাপাসিটর আছে যেটা প্যারালালে, আর একটা রেজিস্টর আছে। এই রেজিস্টরের পর এটা কিন্তু একদম ডাইরেক্টলি আইসিতে চলে গিয়েছে। তো এইখানে যেটা আমরা পজিটিভ লাইনটা দেখছিলাম, প্লাস লাইনটা, সেইটার যে রেজিস্টরটা, সেটা যে ক্যাপাসিটরটা, সেটা শর্ট দেখাচ্ছিল না, কিন্তু মাইনাসের যে রেজিস্টরটা সেটা কিন্তু রেজিস্টর ক্যাপাসিটর দুইটাই কিন্তু শর্ট দেখাচ্ছিল। তো আমি আপনাদেরকে যদি ডায়াগ্রাম এঁকে দেখাই যে এই লাইনটা আসলে কিভাবে ছিল, তো আমি আপনাদেরকে খাতায় একটু দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমার দেখতেই পাচ্ছেন ডায়াগ্রাম সিস্টেমটা, মানে এই কিপ্যাড ফোনটার যে ডায়াগ্রামটা, এটা হচ্ছে ঠিক এইরকম। এটা হচ্ছে আমি যে প্রথমে প্লাস মাইনাস যে চিহ্নটা দিলাম, এইটা ধরুন এটার লাইন, এই যে প্লাস মাইনাস এটা লাইন, এই যে এইখানে একটা ক্যাপাসিটর, এই যে রেজিস্টর, এটা প্লাস লাইনের। তো এই প্লাস লাইনের আর সেম ওইখানেও একটা ক্যাপাসিটর রেজিস্টর হয়ে এর যে মাইনাসের লাইনটা, সেটা ডাইরেক্ট সিপিইউতে চলে গিয়েছে। তো ডায়াগ্রাম বাদ দিয়ে এবার যদি আমি এখানে চেক করে দেখাই, দেখুন এইখানে যে গ্রাউন্ডের প্লাসের লাইনের যে ক্যাপাসিটরটা, সেটা কিন্তু এক পাশে বিপ দিচ্ছে, আরেক পাশে কিন্তু মান দেখাচ্ছে। আর যেটা এই যে দেখুন, এটা কিন্তু এক পাশে মান দেখাচ্ছে, এই যে এক পাশে বিপ দিচ্ছে। আর এই রেজিস্টরটার ক্ষেত্রেও কিন্তু সেম। আর এদিকে দেখুন, এটার ক্ষেত্রে, এই ক্যাপাসিটরটার ক্ষেত্রে কিন্তু দুই পাশেই বিপ দিচ্ছে, যেটা মাইনাসের লাইনের যে ক্যাপাসিটরটা, সেটার দুই পাশেই বিপ দিচ্ছে। তো আমরা যেটা করতে পারি, আমরা এই ক্যাপাসিটরটাকে প্রথমে তুলে ফেলতে পারি, যেহেতু এই ক্যাপাসিটরটা প্যারালালে আছে, তো এটা তুললে আমাদের তেমন বেশি ক্ষতি হবে না। আমরা জানি যে আমরা যদি মোবাইল ফোনের সবগুলো ক্যাপাসিটর উঠিয়ে ফেলি, তাও কিন্তু আমাদের ফোনটা চলবে। তো আমরা ক্যাপাসিটরটা উঠিয়ে দেখি যে আমাদের সমস্যাটা যাচ্ছে কিনা। তাহলে আমরা এই যে গ্রাউন্ডের যে ক্যাপাসিটরটা, মাইনাসের লাইনের যে ক্যাপাসিটরটা, সেটাকে রিমুভ করে ফেলবো, যেহেতু এই মাইনাসের লাইনে যখন আমরা ধরছি তখন গ্রাউন্ড দেখাচ্ছে। তো আমার ক্যাপাসিটরটা ওঠানো শেষ। এবার আমরা আরেকটা জিনিস চেক করে দেখতে পারি যে আমাদের ক্যাপাসিটরটা আদৌ শর্ট আছে কিনা, নাকি এই শর্টটা অন্য কোথাও থেকে এসেছে। তো আমি যখন ধরছিলাম তখন দেখতে পেলাম যে ক্যাপাসিটরটা কিন্তু শর্ট ছিল না। তো যাই হোক বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই ক্যাপাসিটরটাতে শর্ট ছিল না, শর্টটা অন্য জায়গা থেকে এসেছে। যেহেতু ক্যাপাসিটরটাতে শর্ট ছিল না, তার মানে আমাদের যে প্রবলেমটা ছিল সেটার সমাধান হয়নি। তো তবুও আমরা চেক করে দেখি। তো আমি রেডটাকে গ্রাউন্ড করে এবার যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখনও কিন্তু আমাদের যে মাইনাসের লাইনটা, সেটাতে কিন্তু পুরোপুরি বিপ দিচ্ছে। আর এই যে রেজিস্টরটাতে যদি ধরি, সেম রেজিস্টরটারও কিন্তু দুই পাশে বিপ দিচ্ছে। এই রেজিস্টরটা কিন্তু এই মাইনাসের লাইনেরই রেজিস্টর, এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। তার মানে হলো এই প্রবলেমটা, এটা অর্ডার ড্যামেজের কারণে
সম্ভবত আইসি থেকে হয়েছে, মানে আইসির ভিতরে কোনো কার্বন জমা হওয়ার ফলে এই প্রবলেমটা এসেছে বলে আমার মনে হচ্ছে। তো আমি এবার যেটা করব, সরাসরি যেহেতু এটাতে রিহটের চেয়ে বেশি হিট দেওয়া আছে, তো আমি আর রিহট করব না, সরাসরি আইসিটা তুলে রিভলভ করে দেখব যে আমাদের যে মাইনাসের লাইনটা এটা সরাসরি গ্রাউন্ড হচ্ছিল, এই প্রবলেমটা যাচ্ছে কিনা। তো যেহেতু আমি আইসিটাকে রিভলভ করব, সেজন্য আমাকে অবশ্যই সেনসিটিভ যে জিনিসগুলো, যেমন এর ডিসপ্লেটা, এই ডিসপ্লেটাকে আমি উঠিয়ে সাইডে রাখলাম। তারপর চাইলে আপনারা এই ক্যামেরার রেবন, তারপর যে লাইটের লাইন, এগুলো কিন্তু ছুটিয়ে নিতে পারেন। তো আমার বিশ্বাস যে আমার ওইগুলো ক্ষতিগ্রস্ত হবে না, এলসিডিটা ক্ষতিগ্রস্ত হতো, কারণ এলসিডিটা এমন জায়গায় যেখানে আইসিটা আছে। তো সেই জন্য আমি এলসিডিটাকে ছুটিয়ে মানে আলাদা করে নিলাম। এবার আমি এটাকে রিভলভ করে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা পদ্ধতি আছে যে কোনো কম্পোনেন্টের প্রবলেম কিনা সেটা বুঝতে পারা। তো এইটা বোঝার জন্য আমি যখন আইসিটা তুলবো বা আইসিটা তোলা শেষ, এই যে দেখুন আমার আইসিটা তোলা শেষ, এখন কিন্তু আমরা সহজেই চাইলে আমাদের যে লাইনটা শর্ট ছিল সেটা কি আইসি থেকে ছিল কিনা বা কোনো কম্পোনেন্ট থেকে এসেছে কিনা সেটা বোঝার সহজ যে উপায়, সেটা হচ্ছে এই যে দেখুন আইসিটা তোলার পর এখন কিন্তু আমরা গ্রাউন্ডে কোনো রকম শর্ট পাচ্ছি না, দেখতেই পেলেন। এটা কিন্তু এবার আমরা কনফার্ম হইতে পারলাম যে এটা আইসির ভিতরেই কোনো রকম কার্বন জমার কারণে বা শর্টিংয়ের কারণে আমাদের এই মাইনাসের লাইনটা শর্ট ছিল। তো দেখুন আমি যদি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই, এই যে বিপ দিচ্ছে, এবার আমি মাইনাসটাতে ধরলাম, দেখুন কোনো বিপ দিচ্ছে না, পজিটিভটাতেও কোনো বিপ দিচ্ছে না। তার মানে এইবার আমরা 100 শিওর হয়ে গেলাম যে এইটা যে শর্টিং প্রবলেমটা ছিল এটা সিপিইউর ভিতরেই ছিল। তো বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটার বেশ কিছু জায়গায় আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো এইখানে যখন আমি সোল্ডার করলাম, সোল্ডার করার পর যেটা আমি লক্ষ্য করতে পারলাম সেটা হচ্ছে আমাদের হিট দেওয়ার ফলে এই নেটওয়ার্ক আইসিটাও কিন্তু আমাদের ড্যামেজ হয়ে গিয়েছিল, মানে নেটওয়ার্ক আইসিটাও শর্ট হয়ে গিয়েছিল। এটার কারণ একটাই বন্ধুরা, প্রথমে শুরুতে যেটা বলেছিলাম যে আমাদের যে মানসিকতা এখনও 2022 সালে এসেও যে হিট দিয়ে কাজ করা, তো অতিরিক্ত হিট অলরেডি দেওয়া ছিল, যে যার ফলে আমি যখন আইসিটা তুলছিলাম তখনই কিন্তু আমাদের নেটওয়ার্ক আইসিটাও ড্যামেজ হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, গত ভিডিওতেও কিন্তু আমার সেম প্রবলেমটা হয়েছিল, কারণ ওই ফোনটাও হিটানো ছিল, এইটাও হিটানো ছিল। তো এইটার ক্ষেত্রে আমি গত ভিডিওতে কিন্তু আমি নেটওয়ার্ক আইসি তুলে নেটওয়ার্ক আইসি কাজ করছে কিনা সেটা দেখাইনি। তো আশা করছি এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন, এটাতে আমি অন্য একটা নেটওয়ার্ক আইসি লাগিয়ে দিয়েও নেটওয়ার্ক এনেও দেখাবো আমাদের যে প্রবলেম সেটা সমাধান করেও। তারপর আমরা যে নেটওয়ার্ক আইসিটা তুলেছি, নেটওয়ার্ক আইসিটা চেঞ্জ করে নেটওয়ার্ক এনে মানে পুরোপুরি 100% পুরো কাজটাই দেখাবো আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আইসিটা রিভলভ করে নিচ্ছি পেস্ট দিয়ে। তো আইসিটা রিভলভ করে আমি লাগিয়ে তারপর আবার যে নেটওয়ার্ক আইসিটা সেটা লাগিয়ে নেটওয়ার্ক এনে আপনাদেরকে দেখাবো। তো আমার রিভলভ করা শেষ, এবার আমি আইসিটাকে একটু ভালো মানের পেস্ট দিয়ে এখানে বসিয়ে দিব জায়গা মতো। তো বন্ধুরা, আইসিগুলো আসলে কোনো ডট চেক করে আমাদের বসাতে হয় না, কারণ এইখানে আইসিগুলো লেগগুলো স্পষ্টই দেখা যায় যে কোন পাশে বসবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু এতটা ঝামেলা হয় না, সুন্দরভাবে লেগগুলো দেখে বসিয়ে দিলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যায়। তো আমি প্রথমে আইসিটাকে ভালো করে বসিয়ে এখন হালকা করে হিট দিয়ে আমি জায়গা মতো বসিয়ে দেব আইসিটাকে। তো আইসিটা বসানোর পর বন্ধুরা হালকা করে একটু পেস্ট দিয়ে সাইড থেকে হালকা করে একটু পেস্ট দিয়ে হালকা নাড়িয়ে যদি দেন আপনি, তাহলে কিন্তু আপনি যখন একটু ধাক্কা দিবেন, যখন আইসিটা বসে যাওয়ার সময় হবে তখন যখন আপনি একটু ধাক্কা দিবেন তখন কিন্তু ওর জায়গা মতো এসে আইসিটা নিজের থেকেই বসে যাবে। আর যখন এই সিস্টেমটা হবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার আইসিটা জায়গা মতো বসে গিয়েছে। তো আমার আইসিটা জায়গা মতো বসানো শেষ, এবার আমি দেখে নিলাম যে আমার কোথাও শর্ট হইল কিনা আরও। তো কোনো রকম শর্ট আমি পাইনি। তো এবার দেখুন আইসি লাগানোর পর কিন্তু আমাদের এই স্পিকারের লাইনে আইসিটা রিভলভ করে লাগানোর পর কিন্তু আমাদের স্পিকারের লাইনে কোনো রকম
বিপ দিচ্ছে না। যেহেতু এখন স্পিকারের যে পজিটিভ নেগেটিভ দুইটা লাইনেই কিন্তু আর বিপ দিচ্ছে না, সেজন্য আমি এলসিডিটা লাগিয়ে নিচ্ছি। এলসিডিটা লাগিয়ে আমি স্পিকারটাও লাগাবো। স্পিকারটা লাগিয়ে অন করে দেখব যে আমাদের যে স্পিকার বাজে না প্রবলেমটা সেটা যাচ্ছে কিনা। তো আমার এলসিডি প্লাস স্পিকার দুইটাই লাগানো শেষ। এবার আমি ফোনটাকে চালু করে দেখি যে আমাদের প্রবলেমটা যাচ্ছে কিনা। তো বন্ধুরা শুনতেই পাচ্ছেন এবার কিন্তু আমাদের ফোনটা বেজে উঠলো। তো আমি যদি এবার রিংটোন বাজিয়ে আপনাদেরকে দেখাই, একটু তখনকার মতো রিংটোন বাজানোর চেষ্টা করি। তো এই যে দেখুন দেখুন বন্ধুরা, এখন কিন্তু স্পিকারটা আলহামদুলিল্লাহ বাজতেছে। তো বন্ধুরা আমি যেটা বলেছিলাম, আমি স্পিকারের কাজ কমপ্লিট করে এবার আপনাদেরকে যে নেটওয়ার্ক আইসিটা তুলেছিলাম যেটা কিন্তু ড্যামেজ ছিল, তো আমি অন্য একটা নেটওয়ার্ক আইসি লাগিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের নেটওয়ার্ক সহ পাচ্ছে কিনা। তো যেহেতু গত ভিডিওতে আমি দেখাইতে পারিনি, কারণ সময় বুঝতেই পারছেন অনেক সময় লাগে আর এত লং ভিডিও আপনারা দেখতে চান না। তো আমার এই কথা বলার ফাঁকে আমি নেটওয়ার্ক আইসিটাও কিন্তু লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন নেটওয়ার্ক আইসি লাগার পর এখানে মাউথ স্পিকার মানে আমি অল সেট আপ করে এবার আপনাদেরকে নেটওয়ার্ক প্লাস বাকি যে স্পিকারের প্রবলেমটা ছিল, স্পিকার বাজতো না, সেই প্রবলেমটার সমাধান হয়েছে কিনা সেটা যদি দেখাই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা দেখে কিছু না কিছু এখান থেকে শিখতে পেরেছেন। আর আপনাদের মাথা থেকে এইটাও গিয়েছে যে আসলে এই 2022-23 সালে এসে আমাদের যে হিট পন্থা, যে হিট দিয়ে ফোন ঠিক করা, এটা আসলে সম্ভব না। এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এইটাই বোঝানোর জন্য আজকের ভিডিওটা করা। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।